আসসালামু আলাইকুম। এটা হলো পাওয়ার বোর্ড HVP90, ঠিক আছে, মানে পুরাতন বোর্ড। তো এই বোর্ডে আজকাল বেশি একটা পাওয়া যায় না, এই বোর্ডের কাজ সবাই জানেও না, কারণ এটা অনেক ক্রিটিক্যাল বোর্ড। তারপরে IPM বলে IKCS মডেলের, তো এগুলো খুব ঝামেলা, ঠিক আছে। যারা বেশি এক্সপার্ট তারা এগুলো আসলে হাত না দেওয়াই ভালো, শুধু শুধু বোর্ডটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যারা পুরাতন শুধু তারাই কাজ করবেন। এই বোর্ডটা ছিল আপনার IBM ব্লাস্ট হয়েছিল, IBM ব্লাস্টের সাথে সাথে 75 জেনার ডায়োড, এই রেজিস্টার খারাপ ছিল। তারপরে এদিকে কি দেখেন, এই আইসি গেছে, এই শর্ট রেজিস্টার গেছে, এই রেজিস্টার গেছে, এই রেজিস্টার গেছে, এই কাপলার 6টাই গেছে, 6টা রেজিস্টার গেছে। মুখস্থ মুখস্থ চেঞ্জ করছি, মাপসিয়া চেঞ্জ করি, আমি আগে এই না রাখছি। এছাড়াও কী কী সমস্যা হইতে পারে, M51 সমস্যা হইতে পারে, এই রেজিস্টারগুলো সমস্যা হইতে পারে, সিডি সমস্যা হইতে পারে, কাপলার সমস্যা হইতে পারে, এই রেজিস্টার সমস্যা হইতে পারে, এই রেজিস্টার সমস্যা হইতে পারে। অনেক সময় দেখা যায় যে এই জায়গাটা মসফেট আছে, মসফেট শর্ট হয়। এটা অবশ্য ওই IPM এর সাথে রিলেটেড না, কিন্তু মসফেট শর্ট হয়, মানে পাওয়ার রিলেটেড সমস্যা। তারপরে কিছু কিছু জায়গায় এই M51 এর জায়গায় হাইব্রিড কার্ড থাকে, হাইব্রিড কার্ড পাওয়ার রিলেটেডও সমস্যা, IPM রিলেটেডও সমস্যা, মানে 07 রিলেটেডও সমস্যা। এবার থেকে মাঝে মাঝে এটার ওয়ান আসে। এটার ওয়ান কি, এটার ওয়ান হইলো ওভার কারেন্ট, মানে মোটরটা যখন ওভার কারেন্টের বেশি নেয়, তখন মোটর তো সবসময় কারেন্ট বেশি নেয়, মোটর নষ্ট হলে না মোটর কারেন্ট বেশি নেয়, মোটর কারেন্ট বেশি নিতেছে, তার মানে হলো আপনার IPM থেকে কারেন্ট বেশি দিতে আছে। কোনো জায়গায় IPM দুর্বল হয়ে গেছে, IPM লোড দিতে পারতেছে না বিতে, তখন কী করতে হবে, IPM দেখতে হবে, এবং IPM এর আশেপাশে যা যা আছে, IPM যা যা চালায়, কাপলার, রেজিস্টার, এই যে আইসি টাইসি হ্যান ত্যান বক্কর চক্কর সব চেক করতে হবে। এই যে বড় একটা চপার দেখছেন, এই চপারটা হইলো হিরোর 5-এর, ঠিক আছে। এই যে Hero 5 আসলে এই রিলেটেড সমস্যা হয়, চপার রিলেটেড, মানে চপার যখন ঠিকমতো ভোল্টেজ দেয় না তখন। আবার এই যে একটা প্লাগ কেবল, এই প্লাগ কেবল পাওয়ার ট্রান্সফার করে, সুতরাং হিরোর 5 রিলেটেড ও আছে, হিরোর 5 রিলেটেড কি আছে, M51 আছে, ঠিক আছে। তারপরে এই যে রেজিস্টার আছে, এই যে ছোটো একটা ডায়োড, আর কিন্তু ছোটো বইলা ফালাইয়া দিয়েন না, সব ডায়োড কিন্তু নষ্ট হয় না, এই ডায়োডটা নষ্ট হয়, এই ডায়োডটা নষ্ট হয়, আরও কিছু ডায়োড আছে আরও নষ্ট হয়, এই দুইটা বেশি নষ্ট হয়। তারপরে এই যে 2200 মিলি ওহম, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু উড়ে যায় মাঝে মাঝে। এই যে আইসিটা আছে, এটাও মাঝে মাঝে শর্ট হয়, শর্ট হইলে কী হয়, পাওয়ার রিলেটেড সমস্যা হয়, এর 4 রিলেটেড সমস্যা হয়, ঠিক আছে। তবে বুঝে বুঝে কাজ করতে হবে, এক একটার এক এক কাজ। এর জন্য 7 আসে, পাওয়ার সমস্যা হয়, ঠিক আছে। এক একটার এক এক কাজ, কিছু কিছু হচ্ছে 2-3টা রিলেটেড কাজ করে। কীভাবে কাজ করে, হয়তো নির্দিষ্ট ভোল্টেজ দেয়, নির্দিষ্ট ভোল্টেজ পাইলে কী হয়, যে যেই পর্যন্ত পায় ওই পর্যন্ত কাজ করে, যেই পর্যন্ত পায় না ওই পর্যন্ত কাজ করে না। তো এভাবে বুঝতে হবে। যেমন এটা পাওয়ার রিলেটেড, এটা IPM শুধু ভোল্টেজ দেয়, এটা দুইটাই করে, ঠিক আছে। কোনো সময় দেখা যায় শর্ট হইলে আসলে হয় কি, পাওয়ারটা ট্রান্সফার হইতে পারে না, ওই যে একটা লুপ, একটা নির্দিষ্ট লুপে সার্কিট শর্ট হয়ে যায়, যার কারণে দেখা যায় যে আপনার IPM রিলেটেড সমস্যা কিন্তু পাওয়ার আসতেছে না, পাওয়ার রিলেটেড সমস্যা একটু বাইরে করে কিন্তু 07 আসতেছে। তো এটা যারা ভালো করে বুঝে বুঝে কাজ করবেন তারা দেখতে পাবেন আস্তে আস্তে, ঠিক আছে। তো এবং ভালো ভালো ভিডিও পেতে হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব, আসলে কাজের জন্য সময়ের অভাবে দেওয়া হয় না। থ্যাংক ইউ।